অলরেডি আমি চুলাটা স্টার্ট করে দিয়েছি। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে দেখুন প্রায় 1 চামচের মতো আমি এখান থেকে ঘি নিয়ে নিলাম। তো ঘিয়ে আমি একটু গোটা মশলাটা একটু হালকা ভেজে নিলাম। আর যেটা করব এখন হচ্ছে ইয়েস কিচেন মানে খাঁটি সরিষার তেল, তো আমি খাঁটি সরিষার তেলটা অ্যাড করে দিলাম। তো আমি স্মেলটা আসা পর্যন্ত একটু অপেক্ষা করি।